সবার প্রথম এই বাচ্চাটাকে দেখাচ্ছি, এই বাচ্চাটাকে ভালো করে দেখবেন। ভালো করে দেখুন বাচ্চাটার কি কন্ডিশন। এখন চোখের দেখাচ্ছেন সাইড ফুলে উঠেছে, ঠান্ডাতে চোখ মুখ ফুলে উঠেছে। এরকম কন্ডিশন আরেকটা বাচ্চারও আমার হয়েছিল, সেই বাচ্চাটা আপাতত সুস্থ আছে। এই ধরনের কন্ডিশন আগেও আমার ঘরে হয়েছে, সেই বাচ্চাগুলোও আমি সুস্থ করেছি, কোনো সমস্যা হয়নি। তো আগে পায়রাটা দেখে নিন কী কন্ডিশন এখন আছে, সেটা আগে দেখুন বর্তমানে। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের রাজদা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের চ্যানেল তোমাদের রাজ অ্যানিম্যাল প্ল্যানেটে। তো দেখো, দীর্ঘদিন ধরে আমার কাছে অনেকে ফোন করছে যে দাদা আমার বাড়ির পায়রার চোখে ঠান্ডা লাগছে। শুধু ঠান্ডা লাগা নয়, ঠান্ডা লেগে চোখ ফুলে যাচ্ছে, তার সঙ্গে মাথাও ফুলতে শুরু করেছে। এরকম কন্ডিশন অনেকের বাড়িতে হয়েছে। তো অনেকে আমাকে ফোন করেছে, তো তাদেরকে আমি ফোনে ফোনে বলে দিয়েছি এই ওষুধগুলো খাও, এই মেডিসিনগুলো দাও। তো সবাই উন্নতি করেছে, সবার পায়রা সুস্থ হয়েছে, সবার পায়রা ঠিকঠাক আছে। তো সবাই ফোন করেছে দাদা সব পায়রা সুস্থ। তো বর্তমানে একটা কন্ডিশন এমন হয়ে গেছে, বর্তমানে ওয়েদারটা এত বাজে যে সবার বাড়ির পায়রা হচ্ছে চোখে ঠান্ডা লাগছে, ম্যাক্সিমাম লোকের বাড়িতে। তো আমার বাড়ির পায়রাও চোখে ঠান্ডা লেগেছে। এবার অনেকে প্রশ্ন হয় যে দাদা তোমার বাড়ির পায়রাও কি অসুস্থ হয়? হ্যাঁ, আমার বাড়ির পায়রাও অসুস্থ হয়। দেখো, আমি কোনো ভগবান নই, আর আমার পায়রাও কোনো ভগবান নয় যে সারা বছর সুস্থ থাকবে। ঠিক আছে, পায়রা থাকলে পায়রা অসুস্থ তো হবেই। 40টা 50টা বা 100টা পায়রা থাকলে অন্তত দুটো একটা তো পায়রা অসুস্থ হবে, এটা একদম স্বাভাবিক ব্যাপার। কেউ যদি বলে যে আমার বাড়ির পায়রা ঠান্ডা লাগে না, আমার বাড়ির পায়রা কোনো প্রবলেম হয় না, এটা একদম মিথ্যে কথা। ঠিক আছে, পায়রা থাকলে পায়রা প্রবলেম হবেই, আর সেই প্রবলেমটা সারানোর দায়িত্ব তোমাদের। যদি ভেবে থাকো যে পায়রা অসুস্থ হয়েছে ও পায়রা ফেলে দেবো, বা এই পায়রাটা কম দাম এই পায়রাটা ফেলে দেবো, বা এই পায়রাটার কোনো ট্রিটমেন্ট করার দরকার নেই, এই পায়রাটা কম দাম দিয়ে হাট থেকে কিনেছিলাম, এই পায়রা ট্রিটমেন্ট করে বেকার, এর পেছনে খরচ করে লাভ নেই, তো আমি বলবো সেরকম পায়রাবাজ হয়ে লাভ নেই। আমি হাত জোরে করে বলছি, তোমরা সেরকম পায়রাবাজ না হয় তোমরা ছেড়ে দাও, পায়রা জগৎ থেকে চলে যাও। ঠিক আছে, যে পায়রা অসুস্থ বা ঘাটটাল পায়রা দেখলে দুম করে পায়রাতে ঘাটটাল ঢুকেছে দেখে সব পায়রাগুলো নিয়ে গিয়ে ঘরের বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে এলে বা কুকুরের দিয়ে খাওয়ালে, তো ওরকম পায়রাবাজ হয়ে লাভ নেই। আমার মনে হয় তোমরা পায়রা বসে ছেড়ে দাও, সেটাই বেস্ট। কথাগুলো খারাপ লাগলে আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটাই বাস্তব। অনেকে রিসেন্টলি, আমি এই ঘাটটালের ব্যাপারটা আমি হয়তো বলতাম না, রিসেন্টলি একজন আমার খুব পরিচিত একজন মানুষ, সে নিজেকে পায়রা বাজ বলতো, সে দেখলাম তার বাড়িতে একটা পায়রা ঘাটটাল হয়েছে এবং সে ছাদের উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার খুব খারাপ লেগেছে, আমি সেই থেকে তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছি। আমি বললাম ওরকম পায়রাবাজ হতে আমি পারবো না। তার কারণ তোমার যদি ছেলেমেয়ে হতো, আর তোমার ছেলেমেয়ে যদি অসুস্থ হতো, ওরমভাবে পায়রা তুমি কি তোমার ছেলেমেয়ে কি ওরমভাবে ফেলে দিতে পারতে? আমার তো মনে হয় না। তো খুব বাজে জিনিস লেগেছিলো। তো সবাইকে একটাই কথা বলবো, দেখো পায়রা পুষলে পায়রা শরীর অসুস্থ হবেই, এটা 100% শিওর। তুমি যতই ট্রিটমেন্টে রাখো, যতই ট্রেনিংয়ে রাখো, যতই যাই করো না কেন, ঠিক আছে, কিন্তু পায়রা অসুস্থ হবে, এটা একদম 100% কনফার্ম। কিন্তু হচ্ছে কি, পায়রা যে ট্রিটমেন্ট যে দিতে হবে, পায়রাকে সুস্থ রাখতে হবে, এটা মনে রাখতে হবে পায়রাকে তুমি তোমার ছেলে মেয়ের মতো বা নিজের ভাই বোনের মতো মানুষ করছো। অতএব কি, তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া বা তাদেরকে সুস্থ রাখা সেটা তোমার কর্তব্য। ওকে, অতএব কর্তব্য তোমাদেরকে করতেই হবে এবং পায়রাগুলোকে তোমাদের সুস্থ রাখতে হবে। ওকে, আচ্ছা, এবার আসে আজকের টপিকে। পায়রা যদি ঠান্ডা লাগে তাহলে কি করব? পায়রা চোখে ঠান্ডা লাগছে, পায়রা চোখ মুখ ফুলে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, সময় দিচ্ছে না পায়রা। পায়রা এই অবস্থায়, আমার যে পায়রাটা এই কন্ডিশন দেখালাম, এই কন্ডিশনে মেরে কেটে 3 থেকে 4 দিন কি ম্যাক্সিমাম 5 দিন সময় পাওয়া যায়, এর বাইরে সময় পাওয়া যাবে না, কোনোভাবে সময় পাওয়া পসিবল নয়। ঠিক আছে, এর বাইরে সময় পাওয়া পসিবল নয়। তো যাই হোক, এই ধরনের ট্রিটমেন্ট কী করে করবে? যখনই দেখবে পায়রার এরকম চোখ মুখ ফুলে উঠেছে, তখন কি করবে? মেডিসিন শপে যাবে, কী বলবে, অ্যাজিথ্রোমাইসিন ওষুধ দিন। ঠিক আছে, কি বললাম? অ্যাজিথ্রোমাইসিন। খুব বেশি ওষুধ বলবো না, মাত্র দুটো ওষুধ বলবো। ঠিক আছে, দুটো ওষুধ বলবো, দুটো ওষুধের ডোজও বলে দেবো। তো ভালো করে মনে করে রাখবে, এগুলো এরিথ্রোমাইসিন দিন। এবার বললো দাদা এরিথ্রোমাইসিন তো নেই, এরিথ্রোমাইসিন হচ্ছে 250 mg আছে, এরিথ্রোমাইসিন হচ্ছে 550 mg হয়। এরিথ্রোমাইসিন অ্যাকচুয়ালি 3টে ডোজের হয়, একটা হচ্ছে 250 mg, একটা 500 mg, আর একটা হচ্ছে কি 250, 500, আরেকটা ঠিক আছে, 250, 500, একটা মানে 400, মেবি, নট শিওর। ঠিক আছে, 250 mg, 400 mg, আর একটা মানে 500 mg। ওকে, তো আমি সবাইকে একটাই কথা বলি যে 250 mgটা আনার চেষ্টা করবে। কেমন? আচ্ছা, 250 mg যে এরিথ্রোমাইসিন, ওটা এরিথ্রোমাইসিন নামেও আসে, কখনো এরিথ্রাল নামে আসে, কিন্তু কম্পোজিশন সেম। যদি কেউ বলে যে এরিথ্রোমাইসিন নেই আমার দোকানে, তাকে বলো সরাসরি যে আমার সেম কম্পোজিশনের ওষুধ দরকার, এরিথ্রোমাইসিন লাগবে এরকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আজ পর্যন্ত অনেকে আমি ডক্সেক্সেল ইউজ করতে দেখেছি, আমি নিজে ডক্সেক্সেল ইউজ করেছি, কিন্তু এতটা ভালো কাজ পাইনি। কেমন? তো চলো, তো আজকের হচ্ছে কি বললাম, এরিথ্রোমাইসিন নিয়ে আসবে 250 mg। ঠিক আছে, এরিথ্রোমাইসিন 250 mg আনবে। আর যদি 400 বা 500 হয়, ঠিক আছে, ভালো করে শুনবে,
যদি বলে যে না দাদা আমার কাছে 400 mg আছে, তাহলে ওই ওষুধটাকে এনে 6 ভাগের 1 ভাগ দেবে। কি বললাম? 6 ভাগের 1 ভাগ। আর যদি 500 mg হয় তাহলে 8 ভাগের 1 ভাগ। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এরিথ্রোমাইসিনের দাম কীরকম যাচ্ছে ভালো করে শুনবে। এরিথ্রোমাইসিন 500 mgটার দাম বর্তমানে 3 পিসের দাম 110 টাকা মতো নেয়। ঠিক আছে, তো আমি সবসময় বলি 250 mgটা নাও। 250 mgর 5 পিসের দাম পড়ে যায় ওই মোটামুটি 50 থেকে 55 বা ম্যাক্সিমাম হলে 60 টাকা নেয়। তো 250 mg ওষুধ যেটা, সেটা নিলে 4 ভাগের 1 ভাগ দেবে। তাহলে কি বলছি ভালো করে শুনবে। এরিথ্রোমাইসিন যদি 250 mg হয় তাহলে 4 ভাগের 1 ভাগ, আর যদি হচ্ছে কি 400 mg হয় তাহলে হচ্ছে কি 6 ভাগের 1 ভাগ, আর যদি হচ্ছে কি 500 mg হয় তাহলে 8 ভাগের 1 ভাগ। ঠিক আছে, তো আমি সবাইকে বলি এরিথ্রোমাইসিন হচ্ছে 250 mgটা নিতে, ওটা বেস্ট হয়। কেমন? ওটার দামটা একটু কম হয় আর গায়েও কম লাগে। আর ওই যদি বললাম এরিথ্রোমাইসিন যদি 500 mg নাও তাহলে 3 পিসের কম দেবে না। ওকে, তাহলে হয়ে গেল। এরিথ্রোমাইসিন 500 mg 10টা থাকে, তার মধ্যে তুমি 5টা কেটে নেবে, 60 টাকার মতো নেবে। আচ্ছা, তার সঙ্গে যেটা জরুরি জিনিস সেটা হচ্ছে বেডনিসোল। ঠিক আছে, বেডনিসোল ফোর্ট হতে পারে বা শুধু বেডনিসোল হতে পারে। ওকে, বেডনিসোল দু রকমের আছে, একটা বেডনিসোল ফোর্ট, একটা বেডনিসোল নর্মাল। ওকে, আচ্ছা, বেডনিসোল দিলে বেডনিসোলটা কতটা দেবে? 4 ভাগের 1 ভাগ। তাহলে এরিথ্রোমাইসিন 4 ভাগের 1 ভাগ, আর এরিথ্রোমাইসিন 250 mg হলে 4 ভাগের 1 ভাগ। ওকে, আর তার সাথে বেডনিসোল হলে 4 ভাগের 1 ভাগ। ওকে, দুটোকে মিলালে মানে কি, দুটোকে কেটে নিলে। ঠিক আছে, কাঁচি দিয়ে হতে পারে, বা এগুলো হচ্ছে সবথেকে ভালো ব্লেড দিয়ে কাটা যায়, কোনো সমস্যা হয় না, ব্লেড দিয়েও কেটে নেওয়া যায়। তো চলো, ব্লেড দিয়ে কেটে নিলে। আচ্ছা, আর বলছি কোনো আইড্রপ দিতে হবে না। কোনো আইড্রপ এই সময় কাজ করবে না, বারবার বলছি, কোনো আইড্রপ এই মুহূর্তে কাজ করবে না। যদি কেউ মনে করে যে আইড্রপ ইউজ করলে কাজ হবে, কোনো কাজ হবে না, আমি বলে দিচ্ছি তো, কোনো কাজ হবে না এখানে এই মুহূর্তে আইড্রপের। ওকে, আচ্ছা, তাহলে কি হলো? এরিথ্রোমাইসিন যদি 250 mg নাও 4 ভাগের 1 ভাগ। ভালো করে মনে রাখবে ডোজগুলো, যদি ডোজ উল্টোপাল্টা হয় পায়রা মুড়ে বন্ধে দিতে পারে। ঠিক আছে, অতএব ডোজ যেন ভুলভাল না হয়। এরিথ্রোমাইসিন 4 ভাগে, যদি 250 mg হয় তাহলে 4 ভাগের 1 ভাগ, যদি 400 mg হয় তাহলে 6 ভাগের 1 ভাগ, আর যদি 500 mg হয় তাহলে হচ্ছে কি 8 ভাগের 1 ভাগ। আর তার সাথে কি বেডনিসোল হচ্ছে 4 ভাগের 1 ভাগ দিলে। ওকে, কিছু খাইয়ে দেবে। খাইয়ে মানে কি, যখন ঠান্ডা লাগবে পায়রা তখন হজম, আগে দেখবে ডাইজেশন করতে পারছে কি না, ভালো করে শুনবে। যদি দেখো ডাইজেশন করতে পারছে কি না, সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, যদি দেখো ডাইজেশন হচ্ছে তাহলে খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড। চেষ্টা করবে এই সময় রুটি দেওয়ার বা একটু মুড়ি দেওয়ার। কেমন? তার রুটি দিয়ে, বা যদি গম দাও গম দেবে, যদি ডাইজেশন হয় তো, বারবার বলছি যদি ডাইজেশন হয় তো দেবে। ডাইজেশন হলে তো দিলে, খাবার একটু হালকা খাবার দিয়ে, হালকা না মোটামুটি চেষ্টা করবে একটু পেট ভর্তি করে খাবার দেবে, দিয়ে তারপরে এই হচ্ছে ওষুধ দুটো, একটা হচ্ছে এরিথ্রোমাইসিন, একটা বেডনিসোল। এটা হচ্ছে কি ওই বললাম 4 ভাগের 1 ভাগ করে মুখের মধ্যে দিয়ে দেবে, দিয়ে জল খাইয়ে দেবে। চেষ্টা করবে এটা হচ্ছে কি পরপর 3 দিন করা। দিনে কবার? দিনে অনলি 1 বার, 1 টাইমস হয়ে যাবে, কাজ হয়ে যাবে। দিনে 1 বার খাওয়াবে, পরপর 3 দিন খাওয়াবে। কি বললাম? দিনে 1 বার, পরপর 3 দিন খাওয়াবে। ওকে, দেখবে পায়রা পুরো ফিট। একদিন খাওয়ানোর পরেই দেখবে পায়রা কিন্তু সুস্থ হয়ে যাবে। একদিন খাওয়ানোর পরে কি বললাম, মাত্র একদিন খাওয়ানোর পরে পায়রা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিন্তু তোমার কাজ মোটেও একদিন খাওয়ানো নয়, পরপর 3 দিন খাওয়াবে। তাহলে কী হলো, কোর্সটা কমপ্লিট হবে। ওকে, পরপর 3 দিন খাবে, পায়রা পুরোপুরি ফিট হয়ে যাবে, পায়রা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কোনো প্রবলেম হয় না, পায়রা সব কিছু খাবে, কোনো সমস্যা হবে না। আর যদি দেখো পায়রার ডাইজেশন প্রবলেম হচ্ছে, ঠিক আছে, সে সময় ব্যাপারটা আলাদা রকম হবে। তখন হচ্ছে কি, তখন তোমাকে দিতে হবে কি, প্রথম কথা নর্মালি যা ওষুধ বললাম তো ওই ওষুধ দিতেই হবে। আর খাওয়া দাওয়া কী চলে আসবে তখন? খাওয়া দাওয়া আসবে মুড়ি। ঠিক আছে, সবথেকে বেস্ট খাবার হচ্ছে আমার মতে মুড়ি। তখন যদি ডাইজেশন প্রবলেম হয় তো মুড়ি দেবে। ঠিক আছে, মুড়িটা দিলে তার সাথে একটু ওআরএস জল, মানে ওআরএস জলের মধ্যে গুলে সেই জলটা দিলে, যে নর্মাল যে ওষুধ দেওয়ার পরে যে জলটা দাও ওটা ওআরএস জল দেবে। ওকে, দিয়ে খাও। আর তার সাথে যদি বাড়িতে যদি লিভার থাকে, লিভার 2 ফোঁটা তার মধ্যে ফেলে দেবে বা 1 ফোঁটা ফেলে দেবে। ওকে, আর তার সঙ্গে যদি পারো তো কোনো হজমের ওষুধ, এনজাইম জাতীয় কোনো জিনিস যদি থাকে তো দিয়ে দেবে। ঠিক আছে, কোনো প্রবলেম না, কিন্তু ঠান্ডার ওষুধ দুটো যাবে ওর সাথে মাস্ট। ঠিক আছে, ঠান্ডার ওষুধ দুটো যাচ্ছে, তার সাথে এনজাইম যাবে 2 ফোঁটা, তার সঙ্গে লিভার যাবে 2 ফোঁটা। ওকে, কাজ হয়ে যাবে। কিন্তু চেষ্টা করবে প্রাথমিক স্টেজে ট্রিটমেন্ট করার। বারবার বলছি, অতিরিক্ত যদি খারাপ কন্ডিশন হয় সে সময় কোনো পায়রাই সুস্থ হবে কি না হবে সে ব্যাপারে আমরা 50 থেকে 90% চান্স বলি যে হবে না, 10% বলি হ্যাঁ। ঠিক আছে, পায়রার কন্ডিশনের উপর নির্ভর করছে পায়রাটা হচ্ছে বাঁচবে কি না। অতএব চেষ্টা করবে যখনই প্রথম কন্ডিশন, মানে একদম ফার্স্ট স্টেজে পায়রাকে ট্রিটমেন্ট দেওয়ার। তার কারণ এই যে প্রবলেম, এই যে পায়রার যে আমি প্রবলেম দেখালাম, এই পায়রার প্রবলেম যদি হয়, পায়রার হচ্ছে আইড্রপ, কোনো আইড্রপ কাজ করে না, বারবার বলছি কিন্তু কোনো আইড্রপ কাজ করবে না। ওকে, তো এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে এই ওষুধে আর কী কী কাজ হয়। ঠিক আছে, এই ওষুধে আর কী কী কাজ হয় সেটাও তো জানা জরুরি, তাই না? এই ওষুধটা আমি ইউজ করছি আর কী কী কাজে লাগে এই ওষুধটা কাজে লাগে হচ্ছে যত রকমের ঠান্ডা লাগা। ঠিক আছে, সব রকমের ঠান্ডা লাগায় প্রচণ্ড পরিমাণে ভালো কাজ করে। ঠিক আছে,
সব পরিমাণ সব ধরনের ঠান্ডার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর যদি বিশেষ করে পায়রা দেখবেন, অনেক সময় পায়রা দেখবেন হাঁপায়, ঠিক আছে, মুখ বড় করে নিঃশ্বাস নেয়, অর্থাৎ কি গলায় কফ জমেছে, ঠিক আছে, গলায় কফ জমেছে, পায়রা নিঃশ্বাস নিতে পারছে না, পায়রা খেতে পারছে না ঠিকঠাক, সেই অবস্থায় ওই ওষুধটা ইউজ করুন। দারুণ কাজ করে, ম্যাজিকের মতো কাজ করবে দেখবেন। আর তার সঙ্গে যখন ধরুন পায়রা গা ফুলিয়ে বসে আছে, তখন এটা ইউজ করবেন, কাজ করেই যাবে, অসুবিধা হয় না। হ্যাঁ, তবে ইউজ করার আগে দেখবেন যখন পায়রা গা ফুলিয়ে আছে, আগে দেখবেন পায়রাটার কী হয়েছে। যদি দেখেন যে ডায়রিয়া হয়ে গেছে, তখন ব্যাপারটা কিন্তু আলাদা, তখন তাকে ডায়রিয়ার জন্য ওষুধ দেবেন। আর যদি দেখেন যে ঠান্ডা লেগে ব্যাপারটা হয়েছে, তখন ঠান্ডা লাগার এই ওষুধটা দেবেন। কেমন? যে রোগে সেই ওষুধ, ঠিক আছে, এরকম না যে আপনার পায়রা হচ্ছে ঘাটটাল হয়ে আছে, আপনি এই ওষুধ দিয়ে দিলেন। কেমন? তো ব্যাপারটা তা নয়। আর হ্যাঁ, বলে রাখা খুব জরুরি, ঠান্ডা থেকেও কিন্তু ঘাটটাল লাগে, ঠিক আছে। আর ঠান্ডাটা সবার লাস্টে জেনে নেবো যে ঠান্ডাটা আসে কোথা থেকে, ঠিক আছে। অনেক সময় বিভিন্ন পায়রা, আমাদের পায়রা যখন বা লফটের পায়রা যখন ছাড়ি, তখন অনেক পায়রা এসে আমাদের পায়রার সঙ্গে বসে। তো সেই সময় সেই ক্ষেত্রে অনেক জায়গা থেকে সেই পায়রাগুলো, সেই গোলা পায়রা বলতে পারেন, যেগুলোকে বলা হয় গোলা পায়রা, সেই পায়রাগুলো ভাইরাস নিয়ে আসে, সেগুলোর মাধ্যমে ছড়ায়, ঠিক আছে। আর অনেক সময় কী হয়, ওয়েদার চেঞ্জের জন্যও ঠান্ডা গরম লেগে যায়, ওকে। বা হুট করে পায়রা উড়ে এলো এই গরমের মধ্যে, এসে হুট করে ঠান্ডা জল খেয়ে নিল, তো সেই সময় ঠান্ডা লেগে যায়, ওকে। তো ঠান্ডা গরম লাগার অনেক রকম কারণ হয়, তো সেই ব্যাপারগুলো না আজকে গেলাম না। তো সবাই একটু সামলায় রাখবেন, সাবধানে রাখবেন। আর যেগুলো বললাম ওষুধগুলো কিন্তু ঠান্ডা লাগা, যে কোনো ঠান্ডা লাগার ক্ষেত্রে কাজে লাগানো হয়, ঠিক আছে। যে কোনো ঠান্ডা, গলায় কাশি হচ্ছে, কাশি হলেও এটা ইউজ করুন। গা ফুলি আসে, সে অবস্থায় ইউজ করতে পারেন, ঠিক আছে। আর গলায় মানে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে জোরে জোরে, সে সময় ইউজ করুন। গলায় কফ জমেছে, সে সময় ইউজ করুন, দারুণ কাজ করবে। আমি বলছি ইউজ করে একবার দেখুন, ঠিক আছে। এত তো অনেক রকম ওষুধ ইউজ করলেন, মাত্র 2টো ওষুধ বলেছি, কিনে এনে ইউজ করে দেখুন, ভালো করে ভালোভাবে দেখবেন, মজা পেয়ে যাবেন, ঠিক আছে, ইউজ করে মজা পাবেন। কেমন? তো আজকের অনেকদিন পরে এলাম। এমনি তোমার যদি কোনো পায়রা নিয়ে কোনো রকম প্রবলেম হয়, পায়রা যদি কোনো শারীরিক সমস্যা হয়, তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি পায়রা ট্রিটমেন্টের বলবো, ট্রিটমেন্ট নিয়ে ভিডিও করব, অবশ্যই করব। কিন্তু তোমরা তোমাদের যে পায়রার হচ্ছে কথা কী কন্ডিশন, যদি কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাকে হচ্ছে কি কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই ট্রিটমেন্টটা বললাম, ট্রিটমেন্টটা করে কারো যদি উপকার হয়, অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ দাদা, আপনার ট্রিটমেন্টে আমার উপকার হয়েছে, অবশ্যই জানাবে, তাহলে ভালো লাগে ভিডিও করতে। কেমন? অবশ্য হ্যাঁ, আমি সবার কাছে আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আমি সবসময় ভিডিও করার সুযোগ পাই না। বারবার বলছি, আমি প্রচণ্ড পরিমাণের চাপে থাকি, নিজের পড়ানো থাকে, নিজের ওই সব নিয়ে নিজের পড়ানো থাকে, নিজের পড়ানোর ব্যাচ নিয়ে প্রচণ্ড পরিমাণে চাপে থাকি। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত যে আমি সবসময় ভিডিও আনতে পারি না। কেমন? তো চলুন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি কারোর, আবারও বলছি, যদি কারোর পায়রা কোনো রকম ডিস্টার্ব দেখা যায়, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব ভিডিও বানিয়ে দেওয়ার। কেমন? চলুন, সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।